বন্ধুরা, আমরা সবাই কম বেশি অমরনাথ সম্পর্কে অনেক তথ্যই জানি। আরও অনেক তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। অমরনাথ যাত্রা শুরু হয় জুন মাস থেকে আর শেষ হয় আগস্ট মাসে। করোনার দাপটে গত 2 বছর এই পবিত্র যাত্রা বন্ধ রাখা হয়েছিল। 2022 সালে আবারও এই যাত্রা শুরু হয়েছে। হিন্দুদের পবিত্র তীর্থক্ষেত্রের মধ্যে অমরনাথও একটি তীর্থক্ষেত্র। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও অন্যতম পবিত্র শৈব তীর্থ হিসেবে পরিচিত। ভারতের জম্মু ও কাশ্মীরের শ্রীনগর থেকে 141 কিলোমিটার দূরে অবস্থিত এই তীর্থে যেতে গেলে পেহেলগাঁও শহর অতিক্রম করতে হয়। গ্রীষ্মকাল হলেও অমরনাথের তাপমাত্রা বেশ শীতল। এমনিতেই খুব কম সময়ের জন্যই এটি খোলা হয়। বরফের আচ্ছাদনে মোড়া থাকে এই শিবলিঙ্গ। এই গুহাটি সমতল থেকে 3888 মিটার উঁচুতে অবস্থিত। পৌরাণিক মতে পার্বতীকে গোপনে সৃষ্টি রহস্য বোঝাতে নির্জনে পাহাড়ে গুহা নির্মাণ করেন মহাদেব। সৃষ্টি, স্থিতি ও লয়ের অধিষ্ঠাত্রী বৈষ্ণব দেবী। গুহা মন্দিরে দেবীর 3টি ভিন্ন রূপ দেখতে পাওয়া যায়। ডান দিকে মহাকালী, মাঝে মহালক্ষ্মী ও বামে মহাসরস্বতী। এখানকার শিবলিঙ্গ কেউ বানিয়ে দেয়নি, বরং প্রকৃতির দ্বারা সসৃষ্ট শিবের আবাসস্থল বলে মনে করা হয়। তাই এখানে ভগবান শিবকে বাবা বরফানি বলা হয়। অমরনাথে মহাদেব 5টি উপাদান প্রকাশ করেছিলেন: অগ্নি অর্থাৎ আগুন, পৃথ্বী অর্থাৎ পৃথিবী, আকাশ অর্থাৎ মহাকাশ, জল এবং বায়ু। আবার অনেকে মনে করেন ভগবান শিব দেবী পার্বতীকে জীবনের মৌলিক সার এবং অমরত্ব ব্যাখ্যা করেছিলেন এই স্থানে। তাই বিশ্বাস করা হয় যে ভক্ত সত্যিকারের শুদ্ধ চিত্তে গুহায় তৈরি শিবলিঙ্গ দেখেন, তিনি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পান। বন্ধুরা, এই স্থানটি খোলার কিছুদিন পরেই প্রকৃতির ভয়ঙ্কর বিপর্যয়ের কবলে পড়ে দেবাদিদেব মহাদেবের স্থান অমরনাথ। হঠাৎ করেই মেঘভাঙা বৃষ্টিতে একেবারেই বিধ্বস্ত হয় সেই রাজ্য। হঠাৎই অমরনাথ গুহার পাশ দিয়ে ব্যাপক জল বেরিয়ে আসতে দেখা যায়, আর তাতেই ঘটে যায় ভয়ঙ্কর বিপর্যয়। ক্রমশ বেড়েছে মৃত্যুর সংখ্যা, যার ফলে আবারও স্থগিত হয়ে যায় অমরনাথ যাত্রা। একদিকে বিপর্যয়ের খবর, অন্যদিকে যাত্রা স্থগিত করে দেওয়ার সিদ্ধান্তে কার্যত ভেঙে পড়ে ভক্তকুল। আজ তোমরা শুনলে অমরনাথ সৃষ্টির রহস্যময় ঘটনা। এরকম আরও রহস্যময় ঘটনা জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকো এবং বেল আইকনটি প্রেস করো। আবারও আসছি পরের ভিডিও নিয়ে।